তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল, সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেল, আমি তখনই বচন ঘরেতে এলো না। সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা খরচ গ্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আটি, কাঁঠালের ধুতি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাইপাস, আরো কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানো যাওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসা। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আসতে পিষ্ঠে বাধা পড়ে আছে। গড়ির মোড়েই থাকেন কান্তবাবু, যত্নে পাঠ করা লম্বা চুল, বড় বড় চোখ, সৌখিন মেজাজ। কর্নেট বাজানো তার শখ, মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বিভৎস বাতাসে, কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলো ছায়ার, হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তাল। সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা, তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের ভোলাপের মতো। হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কিরানির কোনো ভেদ নাই। বাসির করুণ ডাক পেয়ে ছেঁড়া ছাতা রাজ ছত্রমিতে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য অনন্ত মধুরী লগ্নে, সেইখানে বহি চলে ধরেশ্বর তীরে তমালের ছায়া। আলিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। ধন্যবাদ। মুক্তি দাবি তোমাকে আত্মা সুন্দর স্বপ্নে আজ সুন্দর এবার সুন্দর Thank you.
স্বামী ফরত স্যার নাই আমাদের এখানে, এখন দেখছি স্যারকে কৃতজ্ঞতা জানানোর জন্যে যে আমরা দুজন শিক্ষক প্রতিনিধি এবং আমাদের অধ্যক্ষ স্যারের প্রচেষ্টায় আমরা এই প্রমোশনগুলি পেয়ে এই সম্মান লাভ করেছি, তার জন্যে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলেছিলাম এক রাজ্যে দুই রাজা, যদিও আমি যখন মঞ্চে তখন একজন রাজার অনুপস্থিতি। আমি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের কাজী স্বামী প্রভাত স্যারের দীর্ঘায়ু এবং সুস্থ জীবন প্রত্যাশা করছি এবং নতুন প্রিন্সিপাল স্যারকে বলছি শি লাভস। আমি এটা বিশ্বাস করি, ভীষণ আশাবাদী লোক। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই আনন্দ সুন্দর অনুষ্ঠানে। আগামী দিনগুলি আরও বেশি আনন্দমুখর হবে। আপনি থাকবেন আমাদের সাথে আর আমরা থাকব আপনার সাথে। আজকের এই আনন্দ সন্ধ্যায় সবার জন্য শুভেচ্ছা, ধন্যবাদ। অথ চলিতে যদি চলিতে প্রভু দেখা হয় করার প্রিয়, অথ চলিতে যদি চলিতে প্রভু দেখা হয় করার প্রিয়, চাইতে যেন আগের দিনে তেমন মোদি চোখে চালিও, পথ চলিতে যদি গো সেদি চোখে আসিত লুকাতে সে যাইও না কহিব তারে আমার পিয়ারে, কহিব তারে আমার পিয়ারে আমার অতি ভালোবাসিও, পথ চলিতে যদি চলিতে প্রভু দেখা হয় করান প্রিয়, পথ চলিতে তোমার প্রিয় পাশে যদি মোর প্রিয় সে করিও না ভয়, যে প্রিয় নামে ডাকিতে মোরে, যে প্রিয় নামে ডাকিতে মোরে সে প্রিয় নামে আমায় ডাকিও, পথ চলিতে যদি চলিতে প্রভু দেখা হয় করান প্রিয়, পথ চলিতে বিরহ বিধু মোরে হেরিয়া
ব্যথা যদি পা যাব রবনা হয়ে পথে রবনা হয়ে পথে মাগি বলে মরে ভুলিও পথ চলিতে যদি চলিতে প্রভু দেখা করালো প্রিয় ও চমৎকার চমৎকার। সোনার পালঙ্কের ঘরে শিলেনারে সোনার পালঙ্কের ঘরে শিলেনারে যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে সুখে থেকো বুকের ভেতরনা ব্যথা চোখে আমার ঝরে কথা এবার পার তোলো পার একা বুকের ভেতরনা ব্যথা চোখে আমার ঝরে কথা এবার পার তোলো পার একা যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে সুখে থেকো ভালো থেকো মনের তো এ আমারে মেঘের উপর আকাশ ওড়ে নদীর পার পাখির বাসা মনে কুলু বড় আশা মেঘের উপর আকাশ ওড়ে নদীর পার পাখির বাসা মনে কুলু বড় যাও পাখি যারে উড়ে তারে ওয়ো আমার ওরে চোখ চলে যায় দেখবো তারে মন চলে যায় অদূর দূরে যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে সুখে থেকো ভালো সোনার পালঙ্কের ঘরে শিলেনারে যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে সুখে থেকো ভালো থেকো রবি ঠাকুরের আমি চেতনা রবি পান্না হলো সবুজ চুরি হয়ে উঠল রাঙা
আমি চোখ মিললুম আকাশে, জ্বলে উঠল আলো তুমি পুষ্টি। গোলাপের দিকে চেয়ে বললো, সুন্দর সুন্দর হল সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলব এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে, মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞান জপ করছেন বিশ্বাসে প্রশ্বাসে, না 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 পান্না না চুরি, না আলো না গোলা, না না আমি না, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানা, তাকেই বলে আমি। সেই আমির গগনে আলো আধারে ঘটল সঙ্গম, দেখা দিল রূপ জেগে উঠল রস, না কখন ফুটে হলো শাক হ্যাঁ মায়ার মন্ত্রে রেখার রঙে সুখে দুঃখে। একে বলুন তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে, হাতে নিয়ে তুমি পাত্র নিয়ে রং। পণ্ডিত বলেছে বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিদার, মৃত্যুদূতের মতো গুলি মেরে আসছে সে পৃথিবীর পাজুরের কাছে, একদিন তের চরম টান তার সাগরে পর্বতে, মর্ত্যলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য। গিরে ফেলবে দিনরাতে জন খরচ, মানুষের কীর্তি হারাবে অবরতার ভান, সেই ইতিহাস বেপে দেবে অনন্ত রাত্রির কাল। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছিনিয়ে নেবে রস, শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আগে। বিনাহীন সভায় জঞ্জির আগুনে নাচবে বাজবে না সুর, সেদিন কবিত্বহীন বিধাতা একা রবে বসে নীলিমাটির আকাশে। ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব, তখন বিরাট বিশ্ব ভুবনে দৌড় দৌড়ান্তে অনন্ত অসংখ্য লোক লোকান্তরে, এ বাণী ধ্বনিত হবে না কখনো কোনো খালি। তুমি সুন্দর আমি ভালোবাসি, বিধাতাকে আবার বসবে সাধনা করতে, যুগাল যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবে, কথা কও কথা কও কথা কও, বলবে বল তুই সুন্দর, বলবে বল আমি ভালোবাসি। ধন্যবাদ সবাই, ভালোবাসি আপনাকেও দাদা, ভালোবাসি।